নমস্কার, কেমন আছেন সবাই? দূর দেশের বাসিনী ব্লগ থেকে বলছি আমি শতাব্দী। আজকে এখন 4:20 মতো বাজে, বিকেলবেলা আমি কাজ থেকে ফিরছি। দেখেছেন আকাশে আজ মেঘের খেলা, কি সুন্দর আকাশটা হয়ে আছে না? থোকা থোকা মেঘ, ঠিক শরতের আকাশের মতো। আজ আমি একটু মলে এসেছি, তো এটা আমি পার্কিং লট থেকে দাঁড়িয়ে আজকে ব্লগ চালু করছি। আশা করি সবার দিন আজকে খুব ভালোই যাচ্ছে। তো আমাদের এখানে বুঝতেই পারছেন, দেখি যে স্প্রিং, কালকে একটু হালকা বৃষ্টি হয়ে যাওয়ার পর আজকে বেশ আকাশটা ভালো। তো আমি এসছি, এটা সাউথ গেট মল, একটা বড় বেশ মল, তার সাথে ওখানে দোকান টোকানও আছে, একটা গ্রসারি শপ আছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু মলে যাওয়ার জন্য আসিনি, আমি এসছি ব্যাংকে যাব বলে। দেখতে পাচ্ছেন ওখানে একটা পেডিস্টেরিয়ান সাইন দেওয়া আছে, আমাকে ওখান দিয়ে পের হয়ে তারপর ওই ব্যাংকটাতে যেতে হবে। আজকে আবার দেখছি এখানে এই দেখুন ইএমএস দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই কেউ অসুস্থ হয়ে পড়েছে, হয়তো কোনো অসুবিধা হয়েছে মলে, তো সেই জন্য এরকম দাঁড়িয়ে আছে। এখানে জানেন তো ইএমএস এলেও পুলিশ বা ফায়ার ট্রাক নিশ্চয়ই আসছে তার কাছাকাছি। তো এখানে কিন্তু একসাথে 3টে জিনিসই আসে, কোনটার কীভাবে দরকার হয় সেজন্য। ওটা উপরে চলে যাচ্ছে পার্কিং, হচ্ছে বিশাল বড় ট্রাক, ওটা কিন্তু ঢুকছে এই পার্কিংয়ের মধ্যে। চলুন, আমি আজকে একটু ব্যাংকে যাব। জানি না ব্যাংকের ভেতরটা আমাকে করা যাবে কি না ভিডিও, যদি আমার সম্ভব হয় তাহলে আমি দেখাবো। আর ওই যে দেখুন দূরে ট্রেন যাচ্ছে, আমাদের দেশে টয় ট্রেনের মতো না, জাস্ট কয়েকটা বগি। একদিন ট্রেন রাইডের একটা ব্লগ করবো, তখন আপনাদের দেখাতে পারবো ভালো করে। তো আজকে একটু কাজ আছে, আজ তাড়াতাড়ি করে ফিরতেও হবে, বাচ্চাদের আবার কারাটে ক্লাসে নিয়ে যাওয়ার আছে। তো জাস্ট ব্যাংকের কাজটা করি, আমাকে খুব তাড়াতাড়ি বেরিয়ে করতে হবে। ওই দেখুন আর একটা ট্রেন। ট্রেনের লাইনটি খুলে গেল। আপনাদের এদিকে একটু বাসটা স্ট্যান্ডটাও একটু দেখিয়ে দিই। আগে আমরা এদিকেই থাকতাম, বুঝলেন, তো সেই জন্যই এত বাস বোধহয় আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এটা একটা বড় বাস স্ট্যান্ড। এখানেও অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি, কোথায় কিছু প্রবলেমই হয়নি। দেখতে পাচ্ছেন এখানে টাইম দেওয়া আছে, তার সাথে নিচের কত টেম্পারেচার এখন চলছে বাইরে সেটাও দেওয়া আছে। আজকে অনেক পুলিশের গাড়ি দাঁড়িয়েছে। এই টাইমে অনেক বাস, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এখান থেকে আপনি বাস নেওয়া যেতে পারে আর কি। তো আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর, আমাদের একটা ডাইরেক্ট বাসে কিন্তু ওদিকটায় যাওয়া যায় না, আমাদের বাড়ি যেতে গেলে এখান থেকে আবার 2টো বাস নিতে হয়। বাট আমার কাজ এদিকে যেহেতু, তো সেহেতু ভাবলাম এদিকটা আমাদের একবার একটু দেখাই। বেশ ব্যস্ত রোড কিন্তু। এই দেখুন মজার জিনিস, এই বাসটি কিন্তু দাঁড়াবে, বুঝলেন, এই যে পেডিস্টেরিয়ান যাচ্ছে বলে, মানে আমি বাসে আছি বলে যে আমি কিছু একটা বড় এরকম কিন্তু কিছু নয়। এই দেখুন এটা হচ্ছে আমাদের জিব্রা ক্রসিং, যেসে আমাদের ইন্ডিয়াতেও থাকে না, সেরকমই। তো পার হয়ে যাওয়ার পরই তারপর বাস যাবে। তীক্ষ্ণ একটা রোদ্দুর উঠেছে। চলুন, আমাকে আজকে ব্যাংকে যেতে হবে। এই বাসের ভেতরে বা ট্রেন আর বাস স্ট্যান্ডের ভেতরে কোনো একদিন আপনাদের নিয়ে যাব। Hi. Hello. We're doing our karate grading test. First part. Do you on the second part? তোর কি, তোরও আজকে
চলো। হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? আমি দূর দেশের বাসিনী ব্লগ থেকে বলছি, শতাব্দী। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার বিকেল 6টার মতো বাজে। আমি এই বাচ্চাদেরকে দিতে যাচ্ছি ক্যারাটের জন্য। বললাম না ওদের আজকে গ্রেডিংয়ের জন্য একটা এক্সাম আছে, তো সেই জন্য সে যাচ্ছে আর কি। সামনে যে স্কুলটা, যে স্কুলে ওরা পড়ে সেই স্কুলেই ক্যারাটে শেখায় আর কি। তো এটা সাধারণত সেশন হয়, ধরুন জানুয়ারিতে চালু হয়েছিল, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিলে ওর গ্রেডিং হয়ে গিয়ে কিছু আমি এগোচ্ছি জিয়া। ওই দেখুন ওর গাডার ছিঁড়ে গেছে, তো আবার চলে গেল, কেননা এক্সামের সময় চুলটা বাঁধা থাকলে ঠিক লাগে। তো হ্যাঁ, যা বলছে তো জানুয়ারি থেকে চালু হয়, তো এপ্রিল অবধি হয়। তো আবার এপ্রিল থেকে একটা সামারের চালু হবে, সেটা ধরুন আবার ওই অগস্ট অবধি আর কি হবে। এই প্রত্যেকটা সেশনের জন্য ওরা আলাদা করে রেজিস্ট্রেশন ফিজ বা ফিজটা নিয়ে নেয়। তো এখানকার খরচাও ধরুন ওই ক্যারাটে ক্লাসের জন্য লাগে $170 মতো, মানে পুরো সেশনের জন্য মান্থলি কিছু। এই আর প্রত্যেকবারই একবার করে আপনার পরীক্ষা হয়, তারপরে পরীক্ষাটা যদি আপনি পাস করেন। You're a runner, you're a champion! And... Finally got it. তো তারপর ওই বেল্টের কালার আর কি বদলাতে থাকে। দেখতে পাচ্ছেন এদের দুজনের ডিফারেন্ট বেল্ট। প্রথমে এদের হোয়াইটে চালু হয়, তারপর আবার স্ট্রাইপ, এরপর যদি ওরা পাস করে তখন আবার স্টাইল, এইভাবে ওরা আগে বাড়ে আর কি। তো লাস্ট আর কি ওদের ব্ল্যাক বেল্ট, তো সেটা তো কবে হবে জানার নেই, হচ্ছে একটু একটু করে করে। তো আগে শুধু শ্লোকই যেত, তারপর এখন আবার দুজনেই যায়। ওই দেখুন এগুলোকে ওয়াগন বলে, বাচ্চা নিয়ে যাওয়ার, দেখেছেন? শ্লোকে দেরি হয়ে যাবে বাবা। চিত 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 চিত। এখানে মানুষজন দেখে খুব ফ্রেন্ডলি, তো বাইরে বেরোলেই কেউ না কেউ আপনাকে বিনা কারণেই হাই হ্যালো বা স্মাইল দেয়, হাসতে থাকে বা কথা বলে। এরা যখন ছোটো ছিল তখনও এরকমই ছিল, যে স্ট্রলারে করে নিয়ে বেরোলেই কেউ না কেউ এগিয়ে এসে কথা বলার চেষ্টা করতো। বিশেষ করে যারা একটু বয়স্ক হয়ে যায়, তাদের ধরুন বাচ্চারা যখন বড় হয়ে যায়, তারা তো একা হয়ে যায়, তখন ওরা অনেক সময় কেউ বাড়িতে থাকে না, তখন এরা বাইরের কারোর সাথে কথা বলবার জন্য, সোশ্যালাইজ হওয়ার জন্য ভীষণভাবে চেষ্টা করে। আমি অলমোস্ট এসেও গেছি, দেখো এই স্কুলের সেই মাঠটা, আর এদের এই স্কুলের সাইড দিয়ে আমরা চলে যাবো। কিছু বাচ্চা এখন খেলতে চালু করেছে হয়তো। চলুন দেখি, আজকে বোধহয় টিচারের সাথে একটু কথাও বলতে হবে। হ্যাঁ, আবার পরে কথা বলবো যদি সুযোগ পাই। ওকে, ভালো থাকবেন, আবার দেখা হবে, বাই।